এরকম কাতলা রেজালা বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য সবার প্রথম কাতলা মাছ নিয়ে ম্যারিনেট করে নিন শুধুমাত্র নুন দিয়েই। আর পাশে একটা মিক্সির মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে নিন। এবার একটা কড়াইতে জল নিয়ে একটু পেঁয়াজ সেদ্ধ করে নিন। আর ভালো করে সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে সেটাকে পেস্ট করে নিন। এবার আরো একটা পেস্ট আপনাদের বানাতে হবে। তার জন্য প্রথমে একটু ভিজিয়ে রাখুন কাজু, চারমগজ আর পোস্ত। আর ভিজে যাওয়ার পরে যখন সেটা নরম হয়ে যাবে সেটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এবার ফাইনালি রেজালাটা কুক করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সাদা তেল। তাতে সামান্য একটু নুন দিয়ে মাছগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেবো। আর ভাজা হয়ে গেলে ওই একই তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি আর পেঁয়াজটা সেদ্ধ করে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। তারপর সেটা থেকে তেল ছেড়ে দিলেই আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাও এখানে দিয়ে দেবো। আর মশলা বলতে লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে যখনই দেখবেন এইভাবে তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে দিয়ে দিন কাজু বাটাটা। সেটাকে ভালো করে কুক করে নিয়ে মিশিয়ে দিন এখানে ফেটিয়ে রাখা টক দই। তারপর ফাইনালি নুন আর চিনিটা অ্যাডজাস্ট করে ভালো করে এখানে মিশিয়ে নিয়ে দিয়ে দিন পরিমাণ মতো জল। তারপর ফাইনালি মাছগুলোকে দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিন। আর সবশেষে ফিনিশ করুন এটাকে কেওড়া জল, গরম মশলার গ্রিন চিলি স্লিট দিয়ে।